পোলা রে তুই অপরাধী রে। চুপ, লাথি মাইরে খাদ্যে আলাইয়া দেবো। তোর কোন পোলা কি করছে? আরে ওই মাইয়া দেশের বাড়ি কই? মগা বাড়ি বরিশাল। আপনারা কারা? আমরা পুরান ঢাকার পোলা, আমগো 100 টাকা তোলা, পরিলাল টুপি জুতা, আমগো সাতরে বুদাম খোলা। দোস্ত জানিস আমি এত গরম চা খাই যে কেতলি থেকে সরাসরি মুখে ঢেলে দিই। দূর বেটা, এটা তো কিছুই না। আমি তো চা পাতা, দুধ, চিনি আর পানি মুখে দিয়ে একবারে চুলার উপরে বসে পড়ি। আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রেখে দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো। ও খালেক, কি জানি বলতে হইবে? বলবেন যে ও প্রিয়া আমি তোমার হইতে চাই। মিলন যাবো? 3, 2, 1, 0 অ্যাকশন। জাহানারা, আমি তোমাকে বিবাহ করব। আই পাগল। পাগলি বলো। আমি পাগলি না। আমি পাগল আর তুমি আমার পাগলি। আই লাভ ইউ। আই লাভ ইউ টু। হইছে, আর বলতে হবে না, জানি তুমি কতটা ভালোবাসো আমার। এভাবে তাকিয়ে আছো কেন? সকাল যে এত সুন্দর হতে পারে আমার আগে কখনো জানা ছিল না। আই ছেলে, দেখো এত সুন্দর করে কথা বলবো না কিন্তু। তুমি সুন্দর। এই কথা তো সবাই বলে। আচ্ছা, আমি কি সুন্দর? অনেক সুন্দর। বলতো তোর চোখে আছে কি? তোর স্বপ্ন কাজল মেখেছি, ছবি এঁকে রেখেছি। আচ্ছা, আপনি নোয়া খেলা না? হ্যাঁ, কেন? হ্যাঁ, কথাই তো বোঝা যায় নোয়া খেলা, আবার লঙ্গি পারেন। এক্সকিউজ মি, এটা প্যালাজো, আর আপনি আমারে নোয়াখাইলা বলে খোটা দিলেন কেন? আপনি কোন দেশের লোক? আমি বরিশালের লোক। আর নেতে হুরাই হাগল। আমি বুঝলাম না, সকালে একটা ওজন মাপছিলাম, দেখি 50 কেজি, আর এখন থেকে 58 কেজি হয়ে গেছে। কেমনে সম্ভব? আরে 8 কেজির তো তুই মেকআপই দিছস, ওইটা ধরবি না? ও স্যার,